নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা সিমাচলম মন্দির থেকে নেমে গেছি। এখন আমরা নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। তো এটা একটা ওই ভাইজ্যাগের যে নেভির সমস্ত জিনিস আছে, তো নেভাল ইয়ার্ড, এটা সেখান দিয়ে। তো রাস্তাটাও খুব সুন্দর আর ওপর থেকে সব কিছু দেখা যায়। তো এখানে খুব সুন্দর, এটা রাস্তাটা এত ভালো যে আমরা একটু রিলস করতেও ব্যস্ত, যে যার মতন একটু রিলস করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ওই একদিকে সমুদ্র রয়েছে আর একদিকে পাহাড়ের ইয়ে দিয়ে। তো আমরা একটা অনেক কোস্টাল টপ ভিউতে এসেছি। এখান থেকে ওই নেভির সমস্ত জাহাজ টাহাজগুলো দেখা যাচ্ছে। এটা ন্যাচারাল গ্যাস। গ্যাসের শিপ এটা। পুরো কুয়াশা। হ্যাঁ, এত কুয়াশা কেন? এটা কত সুন্দর পরিষ্কার জল। হ্যাঁ, পুরো ব্লু। হ্যাঁ, ওই দেখো সাবমেরিন আসছে, দেখো ওই যে। হ্যাঁ হ্যাঁ, দাগ কাটতে কাটতে আসছে। না, সাবমেরিন না, ওটা জাহাজ। ওটা সাবমেরিনই না? না, যা ওই যেটা আসছে সাবমেরিন। নিচটায় ঢোকানো থাকে। সাবমেরিন নি? না না, ওটা সাবমেরিন, জাহাজ, ছোট জাহাজ। জাহাজ, ছোট জাহাজ। সাবমেরিন তুমি এখানে দেখবে কি করে? সব শিপিং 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 জাহাজ। করে বুঝলে, স্টার্ট করে মনে হচ্ছে। না, ইয়েতেও রয়েছে তো, বিশাখাপত্তনম থেকে তো রয়েছে। এইটাই তো বিশাখাপত্তনমের। এইটা তো সেটাই তো বলছি, বিশাখাপত্তনমে রয়েছে। আর কোথায়? আচ্ছা, ইঞ্জিন অয়েল চেঞ্জ উধার होता है सर। জলটা কালো জানিস তো। পাহাড়ের উপরে উঠছি। পাহাড়ের উপরে উঠছি আমরা এখন আবার। এখনই হলো তো। তো ছাতাটা আমার কোমরে গুঁজে গেল। এখন আমরা যাচ্ছি ডলফিন নোজ দেখতে, আর একটা লাইট হাউস আছে। তারপর ওখান থেকে যাব ইয়ারডা বিচ। কোনটা পড়ে গেলে আর কিনে দেবে না? গরম মনে হয়, একবার ফেলে তো দেখো, কিনে দেবে। উফ, কি দারুণ সুন্দর, দেখুন। পাহাড় আর সমুদ্র একসাথে মিশেছে। আজকে এত ফগ, এখন বেশ সন্ধে সন্ধেও হয়ে এসছে, কিন্তু এটা দারুণ সুন্দর। পাহাড় আর সমুদ্র একসাথে মিশেছে। দেখেছেন কি সুন্দর, পুরো পাহাড়ে ভর্তি। দুর্দান্ত।
ঢেউটা ভাঙছে ঢেউটা। ঢেউটা উঠছে দেখুন। ও ঢেউটা আসুক, এদিকে দেখা। ফ্লাইং ম্যাম, ফ্লাইং, দুটো হাত এদিকে। ম্যাম ফ্লাইং, ফ্লাইং। রিহান আর তোজো মস্তি করছে, খুব এনজয় করছে ওরা। ইয়ারাডা বিচ থেকে আমরা এখন ফিরছি। দুদিকে ঘন জঙ্গল আর মাঝখানে সরু রাস্তা আর ঝিঝির ডাক। এত ভয় করছে, মনে হচ্ছে এক্ষুনি বোধহয় ভূত বেরিয়ে আসবে। হালকা হালকা কাশি। হ্যাঁ, হালকা হালকা কাশি, না এমনি মাথা ব্যথা নেই। গ্যাসটা কমে গেছে। হ্যাঁ, দেখলেন দুদিকে এত ঘন জঙ্গল আর এই সরু রাস্তা। চলুন, আজকে ডে 1 আমাদের ভাইজাকে। সারাদিন আমরা খুব এনজয় করেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে নেক্সট ব্লগে। फोन पे कैमरा है, फोन पे। చెప్పండి సిన్న ఏమన్నా అవునన్నా খুলতে পারছি। అవునా చెప్పన్నా টয়লেট চেপে যাবে।
খুলতে পারছি না রে, আটকে গেছে। ఎందుకంటే కొద్దిగా నేను ఒక్క పావు గంట మా ఆఫీస్లో అమ్మాయి ఉంది కదా, అమ్మాయితో మాట్లాడు. ఆ అమ్మాయి చెప్పాను, నేను గొడవ పెట్టమని చెప్పాను. ఆఫీస్లో అమ్మాయి ఉంది కదా, అమ్మాయితో রাস্তা দিয়ে যাওয়ার সময় তবে అక్కడ మాట్లాడాను ఒకసారి. যখন দূরে দেখতে পাচ্ছি মানে লোকজনের বাড়ি ঘরে আলো জ্বলছে, মানে এত সুন্দর ভিউটা, খুব সুন্দর। এই মা দেখ পাহাড়ের উপর থেকে দেখ